হ্যালো ভিউয়ার্স, অল্প টাকার বাজারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জাকারিয়া। আজ আমি আপনাদেরকে রিভিউ করে দেখাবো 2-in-1 অ্যান্টি স্নোরিং অ্যান্ড এয়ার পিউরিফায়ার। ভিউয়ার্স, আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন ডিভাইসটি। ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো। নাক ডাকা বন্ধ এবং শ্বাসকষ্ট রোগীর জন্য এটি অত্যন্ত কার্যকরী। ভিউয়ার্স, আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন খুব নরম তুলতুলে, কারণ নাক একটি খুব সেন্সিটিভ জিনিস, যার কারণে এটিকে সেভাবেই তৈরি করা হয়েছে। এর উপাদান ABS প্লাস সিলিকন। যাদের নাক ডাকা সমস্যা আছে তাদের কিছুদিন পরে শ্বাসকষ্টেরও সমস্যা দেখা দেয়। এই ডিভাইসের কারণে বাতাসের ফ্লো বেড়ে যায় এবং নাকের যেই নাসারন্ধ্র চেপে গিয়ে শ্বাসকষ্ট হওয়া থেকে রোধ করে এবং নাক দিয়ে পর্যাপ্ত বাতাসের ফ্লো পাওয়ার কারণে মুখ দিয়ে শ্বাস নেওয়া অনেক কমে যায় এবং নাক ডাকা কমে যায়। ভিউয়ার্স, এটি নাক ডাকাকে সাইলেন্ট করে কিন্তু নাক ডাকার সমস্যার সমাধান করে না। অর্থাৎ যেদিন আপনি এটিকে ব্যবহার করবেন সেদিন আপনার নাক ডাকার সমস্যা থেকে আপনি মুক্ত পাবেন এবং আপনার পাশে যিনি শুয়ে থাকবেন উনি বুঝতে পারবেন না যে আপনার নাক ডাকার সমস্যা আছে, সেটি উনি বুঝতে পারবেন না। কিন্তু যেদিন এই ডিভাইসটা আপনি ব্যবহার করবেন না সেই দিন আপনার যে সমস্যা, নাক ডাকার সমস্যা, সেই যে শব্দটি হয় সেটি আবার হবে। কাজেই প্রতিদিন এটি আপনাকে ব্যবহার করতে হবে এবং সফট হওয়ার কারণে নাকের কোনো ধরনের প্রবলেম হয় না। ভিউয়ার্স, যেহেতু নাকে ব্যবহার করবেন তাই এটি উন্নত মানের প্লাস্টিক দ্বারা তৈরি এবং এটি অত্যন্ত সুন্দর এবং সূক্ষ্ম কারুকাজ, যা আপনার বিশেষ করে হাড়ের যে প্রবলেম, অনেক সময় নিঃশ্বাস প্রশ্বাসের ব্যাঘাত হওয়ার কারণে হার্টের প্রবলেম হয়। ভিউয়ার্স, এটি ব্যবহার করলে আপনার নিঃশ্বাস প্রশ্বাসের যে একটা ফ্লো, যে পরিমাণটা, সেটি বেড়ে যাবে এবং আপনার হার্ট এবং আপনার নাক ডাকা সব কিছুই চলে যাবে। ভিউয়ার্স, এই প্রোডাক্ট যেহেতু 2-in-1 অ্যান্টি স্নোরিং অ্যান্ড এয়ার পিউরিফায়ার, অর্থাৎ বাতাসের মধ্যে যে জীবাণু থাকে, যখন আপনি ঘুমাবেন বাতাসের মধ্যে যে জীবাণু, সেই জীবাণুটাকে পিউরিফাই করবে এবং পিউরিফাই করে আপনার নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে এটা আপনার শরীরের ভিতরে ঢুকবে। দেখুন, এখানে দুটো ছিদ্র রয়েছে এবং এখানেও আপনার যেই পিউরিফাই করার সেই ব্যবস্থাগুলো রয়েছে। সো ভিউয়ার্স, এটি 2-in-1 অ্যান্টি স্নোরিং অ্যান্ড এয়ার পিউরিফায়ার, অর্থাৎ নাক ডাকা বন্ধ এবং আপনার যে বাতাস, দূষণ বাতাস শোধন করে আপনার শরীরে প্রবেশ করা, সেই কাজটিও করবে এবং শ্বাসকষ্ট দূর করবে। বিভিন্ন কাজে একটি ডিভাইসের অনেক কাজ। ভিউয়ার্স, আশা করি প্রোডাক্টটি আপনাদের পছন্দ হয়েছে। ভিউয়ার্স, এটি অর্ডার করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সামনের দিন অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।